হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো আকর্ষণীয় কিছু হেয়ার ড্রাই সম্পর্কে। আমাদের কাছে হেয়ার ড্রাই প্যাকেজ আকারে পেয়ে যাবেন। আমরা আজকে তিনটা ব্র্যান্ডের হেয়ার ড্রাই দেখাবো। প্রথমে যেটা দেখাবো সেটা হবে নোভেনা কোম্পানির। এটাতে কিন্তু একটা হেয়ার ড্রাই অনেকগুলো অপশন রয়েছে। আপনারা বাজারে কিন্তু অনেক অনেক হেয়ার ড্রাই দেখেছেন। আমি বলবো এই হেয়ার ড্রাইটি আপনি কখনো দেখেন নাই। যারা এই আকর্ষণীয় হেয়ার ড্রাইটি নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন অথবা ফেসবুক পেজ থেকে নিতে পারেন। এই দেখেন, এটা একটা হেয়ার ড্রায়ার, দেখতে কত সুন্দর। এটার ভিতরে অনেকগুলো অপশন কিন্তু রয়েছে। আপনারা যদি দেখেন এক এক করে আমরা দেখাই দিব, তাহলে আপনি সহজেই বুঝতে পারবেন। এই যে এই একটা অপশন, এটার ভিতরে আরো যে অপশন গুলো রয়েছে, এই যে এই একটা অপশন আছে। এটা অপশনটা, এটার কাজ কি? বা এটা তো হেয়ার ড্রাই, চুল শুকাবে, বাতাস দিবে। কথা হলো আমরা নর্মালি যখন বাতাসটা দেই চুলের উপরে লাগে, ভিতরে কিন্তু যায় না। কিন্তু এটা একদম সেম ভাবে আপনি এরকম ভাবে নিতে পারবেন। আমার চুল তো ছোট, আর মহিলাদের ক্ষেত্রে, মা বোনদের ক্ষেত্রে এইগুলা কিন্তু বেশি কার্যকর হবে। এখানে যে অপশনগুলো দেওয়া আছে চিরুনির মতো দেখতে, আপনি চুলটা আশ্রয় নিতে পারবেন, আবার একসাথে চুলটা শুকায়ও নিতে পারবেন। এক কাজে দুই কাজ হয়ে যাবে এইটা থাকলে আপনার বাসায়। নর্মাল হেয়ার ড্রাই থাকে, এটা একটু ডিফারেন্ট। আপনারা যারা এই হেয়ার ড্রাইটা নিতে চাচ্ছেন নিতে পারবেন। এটা মাত্র 1200 ওয়াটের, এটা নোভেনা ব্র্যান্ডের। আমরা আরো যে দুইটা হেয়ার ড্রাই সম্পর্কে আজকে কথা বলবো, তার ভিতরে একটু সিম্পলের ভিতরে হলো এটা। আপনি যে কোনো জায়গায় যান এটা আপনার ব্যাগে নিতে পারবেন। এটা ফোল্ডিং করা যায়, ঠিক আছে, বড় ছোট করা যায়। আপনি আপনার ভ্যানিটি ব্যাগের ভিতরে এটাকে ঢুকাই নিতে পারবেন। এটাও কিন্তু 1200 ওয়াটের, এটা রুজিয়া কোম্পানির, মাত্র 1200 ওয়াট। যারা এটা নিতে চাচ্ছেন তাও কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। আমাদের ফেসবুক পেজে ছবি দেওয়া থাকবে বা ভিডিও আছে, আপনারা সরাসরি কল দিয়ে নিতে পারবেন, অথবা আপনারা মেসেজের মাধ্যমে কথা বলেও আপনার প্রোডাক্টটি ক্রয় করতে পারবেন। এখন দেখাবো একের ভিতরে দুই, একটার দামে দুইটা। একটা দামে দুইটা কেন বললাম? এই যে একটা হেয়ার ড্রাই, একটা স্ট্রেটনার, দুইটা কিন্তু একসাথে একটা বক্সে থাকবে, কিন্তু দাম একই হবে। একটা হেয়ার ড্রাই এত বড়, এটা যদি আপনি বাজারে কিনতে যান লোকাল মার্কেটে, এটা কিন্তু মিনিমাম 2500 টাকার মতো দাম পড়ে যাবে। আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন আপনারা দুইটা, একটার ভিতরে দুইটা। এটা কিন্তু অনেকগুলো অপশন রয়েছে। আপনি বেশি হিট দিয়েও চুল শুকাতে পারবেন, হালকা হিট দিতে পারবেন, আবার নরমাল বাতাসও নিতে পারবেন। এই প্যাকেজের ভিতরে কিন্তু একটা স্ট্রেটনার পেয়ে যাবেন, যেটার মাধ্যমে আপনার চুলগুলা একদম স্ট্রেট করে নিতে পারবেন। যারা আমাদের এই হেয়ার ড্রাই গুলা আমাদের থেকে নিতে চাচ্ছেন, সরাসরি আমাদের শপে চলে আসবেন, অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা কল করে প্রোডাক্টটি ক্রয় করতে পারেন। তাছাড়া আরো অনেক মাধ্যম রয়েছে আমাদের থেকে প্রোডাক্টগুলো নেওয়ার জন্য, যেমন ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার। আমাদের ওয়েবসাইট থেকেও আপনারা প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।